আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ডক্টর মোহাম্মদ মুসলিউদ্দিন বলছি। আজকে আমরা ইনশাল্লাহ কথা বলবো আমাদের ক্লিনিক্যাল ডে টু ডে লাইফে খুবই ইম্পর্ট্যান্ট একটা ক্লিনিক্যাল এক্সামিনেশন, সেটা হলো বাউল সাউন্ড অ্যান্ড অ্যাবডোমিনাল ব্রু অসকালটেশনস। ওকে, আল্লাহুম্মা রব্বি সিদিনি ইলমা রব্বি শরহ লি সদরি ওয়াইসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দেখুন, বাউল সাউন্ড, প্রথমে হচ্ছে বাউল সাউন্ড আমরা কোথায় দেখব? ঠিক আছে, বাউল সাউন্ড দেখার উপায় হলো যে এই যে আম্বিলিকাসের ঠিক রাইট সাইডে আমরা স্টেথোস্কোপের ডায়াফ্রামটা প্লেসড করব। এখন এটাকে 1 সেন্টিমিটার ডানে না 2 সেন্টিমিটার ডানে এরকম কোনো হিসাব নেই, বলা হচ্ছে জাস্ট রাইট টু আম্বিলিকাস। ক্লিয়ার? এখন প্রশ্ন হলো স্টেথোস্কোপের ডায়াফ্রাম বসিয়ে আমি কতক্ষণ রাখবো? ম্যাকলিওড অনুযায়ী বলা হচ্ছে মিনিমাম আপনাকে বাউল সাউন্ড শুনতে হবে 2 মিনিটস। ঠিক আছে, 2 মিনিট শোনার পরেও যদি আপনি কোনো বাউল সাউন্ড না পান, একটা সাউন্ড আসবে, এটা আপনার শুনলে বুঝবেন একটা ক্যাট্রাক্ট একটা সাউন্ড হয়। তো যদি আপনি 2 মিনিটস শোনার পরেও কোনো বাউল সাউন্ড না পান, আপনি বলতে পারেন যে অ্যাবসেন্ট বাউল সাউন্ড। কি বলবেন? অ্যাবসেন্ট বাউল সাউন্ড। আচ্ছা, এখন প্রশ্ন হলো অ্যাবসেন্ট বাউল সাউন্ড এটা আমরা কোথায় কোথায় পাই? অ্যাবসেন্ট বাউল সাউন্ড সাধারণত আমরা পেয়ে থাকি প্যারালাইটিক আইলিয়াসে। ঠিক আছে, প্যারালাইটিক আইলিয়াস অথবা হচ্ছে অ্যাবডোমিনাল সার্জারি করার পরে আমরা পেতে পারি। তারপর হচ্ছে বাউল অবস্ট্রাকশনের লেট স্টেজে আমরা পেতে পারি। ঠিক আছে, তারপর হচ্ছে পেরিটোনাইটিসে আমরা পেতে পারি। এগুলোতে আমরা সাধারণত পেয়ে থাকি। আর বাউল সাউন্ড ডিমিনিশড হয়ে যায়, মানে পাচ্ছেন কিন্তু কম। এখন প্রশ্ন হলো যে ভাইয়া কত কম? সেটা হলো আপনি 2 মিনিটস শুনবেন, শোনার পরে যদি দেখেন প্রতি মিনিটে বাউল সাউন্ডটা লেস দেন 5 পার মিনিট, লেস দেন 5 পার মিনিট, অর্থাৎ বাউল সাউন্ড আপনি পাচ্ছেন কিন্তু প্রতি মিনিটে সেটা 5টা সাউন্ডের কম, তাহলে সেটা হবে হাইপো অ্যাক্টিভ বাউল সাউন্ড। কি বললাম? সেটা হবে হাইপো অ্যাক্টিভ বাউল সাউন্ড। এই যে হাইপো অ্যাক্টিভ বাউল সাউন্ড হলো ফিউয়ার দেন 5, আর হাইপার অ্যাক্টিভ বাউল সাউন্ড হলো মোর দেন 30 পার মিনিটস যদি পান হাইপার অ্যাক্টিভ। ঠিক আছে, আর অ্যাবসেন্ট মানে কোনো বাউল সাউন্ডই পাচ্ছেন না। কত মিনিট শোনার পরেও পাচ্ছেন না? ম্যাকলিওড অনুযায়ী 2 মিনিট সময় শোনার পরও যদি আপনি না পান, কিন্তু টালিস ক্লিনিক্যালে বলছে 4 মিনিট সময় শোনার পরও যদি না পান। সো বেটার হচ্ছে ম্যাকলিওডটাকেই প্রেফার করা, যে 2 মিনিট শোনার পরও যদি না পাই আমি বলবো অ্যাবসেন্ট বাউল সাউন্ড বা প্যারালাইটিক আইলিয়াস। ক্লিয়ার? আচ্ছা, এখন আমরা দেখি যে হাইপার অ্যাক্টিভ বাউল সাউন্ড কিসে কিসে পেতে পারি। দেখেন, ডায়রিয়াতে পেতে পারি, স্বাভাবিক পেরিস্টালসিস বেড়ে যাচ্ছে, গ্যাস্ট্রোএন্টেরাইটিস, আমার ফিল দ্য মেডিসিনের গ্যাস্ট্রোএন্টেরাইটিস লেকচার আপনাদেরকে বললাম, তারপর ল্যাক্সেটিভ ইউজ, তারপর হচ্ছে আর্লি বাউল অবস্ট্রাকশন। এটা একটু খেয়াল করতে হবে যে যখন কোনো একটা বাউল অবস্ট্রাকশন হয়, যেটাকে আমরা ক্লিনিক্যালি ওয়ার্ডে কী বলি, ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন, সাব অ্যাকিউট ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন, তখন শুরুর দিকে আপনি বাউল সাউন্ডটা হাইপার অ্যাক্টিভ পাবেন, মানে বেড়ে যাবে। কেন? কারণ এই যে বাউল, এই বাউলের সামনের দিকে মনে করেন এখানে কোনো অবস্ট্রাকশন আছে, তখন বাউল কী করে, পেরিস্টালসিসকে বাড়িয়ে সে এই অবস্ট্রাকশনকে ওভারকাম করার চেষ্টা করে, তখন এই বাউল সাউন্ডটা হাইপার অ্যাক্টিভ হয়ে যায়। এটা হচ্ছে আর্লি স্টেজ অফ বাউল অবস্ট্রাকশন। কিন্তু যখন সে চেষ্টা করার পরও অবস্ট্রাকশনটাকে ওভারকাম করতে পারে না, তখন বাউলটা ফ্যাটিগ হয়ে স্লাগিশ হয়ে যায় এবং বাউল সাউন্ড তখন কমতে শুরু করে, অর্থাৎ হাইপার অ্যাক্টিভ থেকে সে কমে তখন হাইপো অ্যাক্টিভ বাউল সাউন্ড হয়ে যায়। যেমন দেখেন এই যে বাউল অবস্ট্রাকশন লেট স্টেজ। ক্লিয়ার? আচ্ছা, ঠিক একইভাবে এই হাইপো অ্যাক্টিভ হাইপার অ্যাক্টিভের আর কী কজ আছে, যেমন ফুড ইনটলারেন্স মানে অ্যালার্জি, তারপর হচ্ছে অ্যাংজাইটি অর স্ট্রেসও হতে পারে। দেখবেন যখন জাস্ট বিফোর এন্টার ইনটু ইউর এক্সাম হল, দেখবেন পেট মোচড় দিয়ে একটা মনে হচ্ছে ডিফিকেশন আর্জেন্সি তৈরি হয়। অ্যাংজাইটি স্ট্রেসও কিন্তু আমাদের পেরিস্টালসিক মুভমেন্ট হয়ে বাউল সাউন্ড বাড়তে পারে। এছাড়া হচ্ছে পোস্টপ্রান্ডিয়াল স্টেট, খুবই ইম্পর্ট্যান্ট এটা। আপনি একজন পেশেন্টের যখন বাউল সাউন্ড অসকালটেট করছেন, তখন আপনাকে পেশেন্টকে জিজ্ঞেস করতে হবে যে আপনি খাবার কখন খেয়েছেন, লাস্ট খাবার কখন খেয়েছেন, এটা জিজ্ঞেস করতে হবে। কারণ জাস্ট আফটার টেকিং ফুড আপনার 30 to 1 আওয়ার পরে কিন্তু বাউল সাউন্ড বাড়তে পারে, বুঝতে হবে। কারণ খাবারটা স্টোমাকে 3 to 5 আওয়ার্স থাকে, এরপরে খাবারটা কিন্তু স্টোমাক থেকে ইন্টেস্টাইনে ঢুকে, তখন বাউল সাউন্ডটা বাড়বে। এটা খুব স্বাভাবিক, আপনি সেটাকে হাইপার অ্যাক্টিভ বলতে পারবেন না। ঠিক আছে, তারপর হচ্ছে আপনার মিলাবেন পেশেন্টের বাউল সাউন্ড হাইপার অ্যাক্টিভ মানে মোর দেন 30 সাউন্ডস পার মিনিট, এটা হলে হাইপার অ্যাক্টিভ। এই যে দেখেন মোর দেন
30 পার মিনিট হলে হাইপার অ্যাক্টিভ। তাহলে এটা হলে আপনি দেখবেন পেশেন্টের কি ডায়রিয়ার হিস্ট্রি আছে কিনা, তাহলে বুঝবেন এটার কারণে। পেশেন্টের জ্বর আছে কিনা, ভমিটিং আছে কিনা, কোনো ফুড ইনটেক হিস্ট্রি আছে কিনা, গ্যাস্ট্রোএন্টেরাইটিস, পেশেন্টের ল্যাক্সেটিভ ইউজ করে কিনা হিস্ট্রি নিতে হবে, ঠিক আছে। তারপরে হচ্ছে তার আর্লি বাউল অবস্ট্রাকশন কিনা মাথায় রাখতে হবে, অ্যাংজাইটি স্ট্রেস আছে কিনা, খাবার খেয়েছে কিনা, এগুলো মাথায় রাখতে হবে। তারপর হচ্ছে হাইপো অ্যাক্টিভ বাউল সাউন্ড যদি পান আপনি, তখন ওইটা সাধারণত আমরা কখন পেয়ে থাকি, এনি অ্যাবডোমিনাল সার্জারির পরে পেয়ে থাকি। এখন কেন অ্যাবডোমিনাল সার্জারির পরে হাইপো অ্যাক্টিভ বাউল সাউন্ড পাই, সেটার কারণ হলো আমরা যখন অ্যানেস্থেশিয়া দিই পেশেন্টকে, এই সেন্ট্রালি অ্যাক্টিং যেই অ্যানেস্থেটিক্সগুলো এগুলো কী করে অটোনমিক নার্ভাস সিস্টেমকেও সাপ্রেস করে দেয়, সেখান থেকে আমাদের যে বাউলের যে পেরিস্টালসিস প্যারাসিম্প্যাথেটিক আউটফ্লো সেগুলোকে ইনহিবিট করে আমাদের কি করতে পারে, বাউল সাউন্ড কমিয়ে ফেলতে পারে বা প্যারালাইটিক আইলিয়াসও ডেভেলপ করতে পারে। তাহলে এই যে এটা হলো একটা ব্যাপার, অ্যানেস্থেটিক ইফেক্ট। 2 নম্বর যে হলো সার্জারির সময় আমরা এই যে মনে করেন একবার গাটকে হাত দিয়ে ধরে ডানে নিচ্ছি, একবার বামে নিচ্ছি, এটাকে বলে বাউল হ্যান্ডলিং। এটাকে কি বলে, বাউল হ্যান্ডলিং। এই বাউল হ্যান্ডলিংয়ের কারণেও গাটের ইন্ট্রিনসিক যে এন্টেরিক নার্ভাস সিস্টেম আছে তাদের ফাংশন হ্যাম্পার হয়, ফলে বাউল সাউন্ড কমে যেতে পারে, অর্থাৎ পেরিস্টালসিস কমে যাচ্ছে। বাউল সাউন্ড কমা মানে কি কমা, পেরিস্টালসিস কমে যাওয়া। তাহলে সার্জিক্যাল ম্যানিপুলেশন, অ্যানেস্থেটিক ইফেক্টস। তারপর হচ্ছে আপনি অপারেশন করতে গিয়ে কোনো কারণে পেরিটোনিয়াম ইনজুর করলেন, তাহলে পেরিটোনাইটিস হবে। আমি আপনাদেরকে আমাদের ফিল দ্য মেডিসিন গ্যাস্ট্রোএন্টারোলজি লেকচারে বলেছি যে গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ট্র্যাক্টের লুমেনের ভেতরে ইনফ্লামেশন, পেরিস্টালসিস বাড়বে, বাউল সাউন্ড বাড়বে, যেমন একটু আগে দেখালাম গ্যাস্ট্রোএন্টেরাইটিস, ডায়রিয়া, ঠিক আছে, এগুলাতে। আর যদি ইনফ্লামেশনটা গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ট্র্যাক্টের বাহিরে হয়, যেমন পেরিটোনিয়ামে অথবা হচ্ছে আউটসাইড অফ দ্য গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ট্র্যাক্ট, তখন কিন্তু বাউল সাউন্ড কমে যাবে, অর্থাৎ পেরিস্টালসিস কমে যাবে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন সার্জিক্যাল ম্যানিপুলেশন, ঠিক আছে। তারপরে হচ্ছে যে পেরিটোনাইটিস, যেটা বাউলের বাহিরে ইনফ্লামেশন, ফলে সেটার ইরিটেশনের কারণে বাউলটা স্লাগিশ হয়ে যায়। ওকে, আচ্ছা। এরপর হচ্ছে যে কোনো অপারেশন একটা স্ট্রেস, এই স্ট্রেসের রেসপন্সেও কী হতে পারে, সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভ হয়। আপনারা জানেন যে কোনো স্ট্রেসে সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভ হয়। আর সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম বাউলের কিসের উপরে কাজ করে, বিটা 2 রিসেপ্টর অফ স্মুথ মাসেল। আর স্মুথ মাসেলের উপরে বিটা 2 এর অ্যাক্টিভিটি কি, সে স্মুথ মাসেলের কন্ট্রাকশন কমিয়ে দেয়, ফলে পেরিস্টালসিস কমে যাবে। এই কারণে সিম্প্যাথেটিক অ্যাক্টিভিটিতে পেরিস্টালসিস কমে যায়। ক্লিয়ার? আচ্ছা, এই হলো কয়েকটা ব্যাপার। এছাড়াও ডায়রিয়া যখন হয়, দেখেন একটা খুব ইম্পর্টেন্ট মাথায় রাখেন, ডায়রিয়া হলে বাউল সাউন্ড শুরুর দিকে বাড়বে, কিন্তু যখন ডায়রিয়া হতে হতে পেশেন্টের ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়ে হাইপোক্যালেমিয়া ডেভেলপ করবে, তখন আবার কি হবে, বাউল সাউন্ড কমতে শুরু করবে। দেখেন, তাহলে ইলেকট্রোলাইট ইমব্যালেন্সের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা মনে রাখেন, পটাশিয়াম কমে গেলে সেটা কি করবে, মাসেল কন্ট্রাকশনকে ইম্পেয়ার করে বাউল সাউন্ডকে স্লো করে দিবে, কমিয়ে ফেলবে, ঠিক আছে। তাহলে এই কয়েকটা জিনিস আপনারা একটু ভালো করে মনে রাখবেন ইনশাল্লাহ। তাহলে বাউল সাউন্ড নিয়ে আমরা আলহামদুলিল্লাহ এই ইনফোগুলো জানলে আমাদের জন্য ইনশাল্লাহ মোর দেন এনাফ। নোটটা আমার টেলিগ্রামে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, সেখান থেকে একটু ডাউনলোড করে নেবেন, সো নোট করার কোনো প্রয়োজন নাই। ওকে, এখন আসেন বাউল সাউন্ড গেল, তাহলে আমরা বুঝলাম। আমি যদি একটু সাম আপ করি, বাউল সাউন্ড কোথায় দেখবো, আম্বিলিকাসের রাইটে দেখবো, জাস্ট রাইটে। কত মিনিট দেখবো, যদি পেয়ে যাই 1 মিনিট দেখলে এনাফ, যদি না পাই তাহলে ম্যাকলিড অনুযায়ী 2 মিনিট দেখবো, এবং না পেলে অ্যাবসেন্ট বলবো, ট্যালি অনুযায়ী 4 মিনিট দেখবো, না পেলে অ্যাবসেন্ট বলবো, ঠিক আছে। বাউল সাউন্ড বাড়তে পারে কিছু কন্ডিশনে, সেগুলোকে বলে হাইপার অ্যাক্টিভ বাউল সাউন্ড, দ্যাট মিনস পেরিস্টালসিস বেড়ে গেছে। বাউল সাউন্ড কিছু কন্ডিশনে কমে যেতে পারে, সেটাকে বলে হাইপো অ্যাক্টিভ বাউল সাউন্ড। হ্যাঁ, সেগুলো কী কী কন্ডিশনে পাওয়া যায় আমরা ডিসকাস করলাম। এখন আসেন, অ্যাবডোমেনে বাউল সাউন্ড ছাড়া আমরা আরও 5টা সাউন্ড শুনতে চাই, সেগুলোকে আমরা বলি অ্যাবডোমিনাল ব্রুই। 5টা স্ট্রাকচারে শুনতে চাই। 1 নম্বর হচ্ছে অ্যাওর্টা, 2 নম্বর রেনাল আর্টারি, 3 নম্বর আইলিয়াক আর্টারি, কমন আইলিয়াক আর্টারি, ঠিক আছে, কমন আইলিয়াক আর্টারি, 3 নম্বর হ্যাপাটিক আর্টারি, 4 নম্বর স্প্লিনিক আর্টারি। ক্লিয়ার? ওকে, এখন আসেন কোনটা কোথায় দেখব। প্রথমে আসেন এই ডায়াগ্রামটা যদি খেয়াল করেন, আম্বিলিকাসের ম্যাকলিড অনুযায়ী 2 to 3 সেন্টিমিটার অ্যাভাবে, জাস্ট আম্বিলিকাসের স্ট্রেইট অ্যাভাবে বসাবো, 2 to 3 সেন্টিমিটার অ্যাভাব। এখানে স্টেথোস্কোপটা ধরে রাখবো আমরা। হ্যাঁ, এটা কোনো সেকেন্ড এভাবে ম্যাকলিডে বলা নাই, কারণ অ্যাবডোমিনাল ব্রুই এগুলো আপনি সাধারণত প্রতি হার্ট বিটেই আমরা শুনতে পাই। সো আপনাকে এখানে 1 মিনিট 2 মিনিট ধরে রাখতে হবে এমন বিষয় না, মোটামুটি আপনি 5 to 10 সেকেন্ড ধরলেই হবে, আপনি এখানে অ্যাবডোমিনাল ব্রুইটা পাবেন, ঠিক আছে, গেল। এরপর হচ্ছে আমরা রেনাল ব্রুইটা দেখব। রেনাল ব্রুই কোথায় দেখব, রেনাল ব্রুই হচ্ছে এই আম্বিলিকাসের 2 to 3 সেন্টিমিটার উপরে গিয়ে তারপরে একটু ডানে যাবেন, একটু বামে যাবেন, তাহলে এখানে রাইট রেনাল ব্রুই শুনতে পাবেন, এখানে লেফট রেনাল ব্রুই শুনতে পাবেন যদি থাকে। ক্লিয়ার? আচ্ছা, এরপরে আসেন কমন আইলিয়াক। এটা হচ্ছে ঠিক একই রকম, রেনাল আর্টারির ক্ষেত্রে কী করছেন, আম্বিলিকাস থেকে 2 to 3 সেন্টিমিটার উপরে গিয়ে রাইট অ্যান্ড লেফটে, আর
কমন আলিয়াক ব্রুই হচ্ছে আম্বিলিকাস থেকে 2 to 3 সেন্টিমিটার নিচে রাইট অ্যান্ড লেফটে, ইজি। ওকে, আর অ্যাবডোমিনাল ব্রুই হচ্ছে আম্বিলিকাস থেকে জাস্ট 2 to 3 সেন্টিমিটার উপরে স্ট্রেইট বরাবর, রাইট লেফটে যাব না, ক্লিয়ার? আচ্ছা, আর হ্যাপাটিক ব্রুই হচ্ছে রাইট সাবকোস্টাল মার্জিন, এই যে রাইট সাবকোস্টাল মার্জিন এবং মিড ক্ল্যাভিকুলার লাইনের জাংশনে বসাবো। আর স্প্লিনিক ব্রুই হচ্ছে লেফট সাবকোস্টাল মার্জিন এবং লেফট মিড ক্ল্যাভিকুলার লাইনের জাংশনের যে মিটিং পয়েন্ট, এই যে মিটিং পয়েন্ট, এই মিটিং পয়েন্ট থেকে 2 সেন্টিমিটার ইনফেরিয়র এবং 2 সেন্টিমিটার ল্যাটারালি, ঠিক আছে? এটা হচ্ছে স্প্লিনিক ব্রুই। ওকে, এই যে যা যা কথা বললাম এই সব কিছু এখানে আলহামদুলিল্লাহ লেখা আছে, ক্লিয়ার? আপনারা একটু পড়ে নেবেন ইনশাল্লাহ। আপনাদের সবার জানার জন্য বলছি, আলহামদুলিল্লাহ 5th ইয়ারের উপর বেসড করে খুব অর্গানাইজড ওয়েতে আমার একটা হাইলি ডেডিকেটেড কোর্স আমরা লঞ্চ করেছি আলহামদুলিল্লাহ, ফিল দ্য মেডিসিন। সো আমাদের লেকচার অলরেডি চলছে এবং রেজিস্ট্রেশন এখনও চলমান আছে। আপনারা ইন্টারেস্টেড থাকলে আমাদের এই কোর্সটিতে জয়েন করতে পারেন ইনশাল্লাহ। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।